বন্ধুরা, তোমরা কি কখনো ভেবে দেখেছো যে মানুষ যখন ঘুমায় তখন নাক কেন ডাকে? তো দেখো, যখন আমরা শ্বাস নেই তখন আমরা বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করি, আর এই অক্সিজেনই নাক এবং মুখ দ্বারা কণ্ঠনালী হয়ে আমাদের ফুসফুসে প্রবেশ করে। তো যখন একজন সুস্থ ব্যক্তি জেগে থাকে তখন শরীরের সমস্ত অঙ্গ এবং মাসেল সক্রিয় থাকে এবং সঠিকভাবে কাজ করে। কিন্তু যখন কোনো ব্যক্তি ঘুমায় তখন তার শরীরের বডি পার্টস রিল্যাক্স হয়ে যায়, আর যখন সকল বডি পার্ট রিল্যাক্স হয়ে যায় তখন কণ্ঠনালী সংকুচিত হয়ে যায়, এবং তখন যদি কেউ শ্বাস নেয় তখন এই শব্দটি হয়, যেটাকে আমরা সোজা ভাষায় নাক ডাকা বলি। কণ্ঠনালী সবার ক্ষেত্রে একই রকম ভাবে সংকুচিত হয় না, কারো বেশি হয় আবার কারো কম হয়, এজন্য কেউ নাক ডাকে আবার কেউ ডাকে না। আর এটা যদি বেশি সংকুচিত হয় তাহলে ঘুমানোর পরে সালা জেনারেটরই অন হয়ে যায়। আর বলে না, তোমার কথা বলিনি।